মাই গুডনেস, কি পরিমাণে যে স্নো পড়তেছে। এখানে যখন স্নোস্টর্ম হয় বাচ্চারা বাসায় বসে থাকতে পারে না, বাইরে বেরিয়ে পড়ে যে প্লে করার জন্য। এই যে তানিশার কি অবস্থা দেখেন। উঠো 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 উঠো, ওখানে যাও, ওখানে প্লে করো। Oh my goodness! Oh, look, Tani, look. ওরা চারজনে মিলে আমাকে স্নো থ্রো করতেছে। আল্লাহ, কি করো তোমরা? Look! Oh! Okay, চলো চলো চলো। Oh my goodness, run! Oh my goodness, এই যে কি অবস্থা দেখেন। চলো চলো, এখানে অনেক ঠান্ডা। এই যে এখানে সবাই স্লাইডিং করতেছে, বাট বাইরে প্রচন্ড ঠান্ডা। এখানে আমরা সাইড ওয়াক করতেছি। ও মাই গুডনেস, পুরা চারিদিকে যেদিকে তাকাই সাদা সাদা। কেমন লাগতেছে আজকে? স্নো নিয়ে অনেক এনজয় করছে আজকে বাচ্চাদেরকে নিয়ে। এখানে রোড কিন্তু সাথে সাথে ক্লিন করে দেয়, না হয় কিন্তু গাড়ি চালানো যাবে না। এই যে দেখেন রোডে কিন্তু ক্লিন। এখনো পড়তেছে স্নো, আজকে সারাদিন পড়বে স্নো। আমাদের গাড়ি কি অবস্থা দেখেন। ও পুরা গাড়িটা কাভার হয়ে গেছে, স্নোতে কাভার হয়ে গেছে। স্নো গুলা এত ফ্লফি, এই যে দেখেন কি যে ফ্লফি, মানে একদম তুলার মতো ফ্লফি। তানিশা এখানে স্নোম্যান বানাচ্ছে, এটা হাত দিয়ে পড়ে যাচ্ছে। এই যে দেখেন গাড়ির কি অবস্থা দেখেন। ও মাই গড, আমি ওই পাশটা হাত দিয়ে ক্লিন করে ফেলছি, বাট এখন এভাবে ক্লিন করো। তুমি ক্লিন করবা না, এটা দিয়ে করো। তানিশা ক্লিন করে দিচ্ছে এখন। নাইস। এমা এই পাশেরটা করো, তানিমা এই পাশেরটা করো। ওকে, তুমি বিল করো। এই যে দেখেন কি সুন্দর লাগতেছে, এখন আমি কেটে ফেলবো। ও খুবই ফ্লপি, এই জন্যই তো বাচ্চারা খুব এনজয় করে স্নো দিয়ে প্লে করতে। অনেক মজা লাগে আসলে এগুলা। তুমি হেল্প করবা? এখন আসছে আমাকে আলিশা মামুনি হেল্প করতে। হ্যাঁ, গুড জব। আজকে স্নোস্টর্ম হওয়ার কারণে স্কুল বন্ধ দিয়ে দিছে। লাস্ট উইক টুইসডে স্কুল বন্ধ ছিল স্নো কারণে। আজকে হলো ফ্রাইডেতে স্কুল অফ, কারণ স্নোস্টর্ম হয়েছে এখানে। যেই দিন ওয়েদার খারাপ থাকে স্নোস্টর্ম হয়, এখানে কিন্তু স্কুল বন্ধ দিয়ে দেয়। এটা একটা সুবিধা, আর কষ্ট করতে হয় না, কষ্ট করে গাড়ি বের করতে হয় না, বাচ্চাদেরকে ড্রপ আউট করতে হয় না, আর বাচ্চাদেরকে এনজয় করারও টাইম দেয় এখানে স্নো দিয়ে প্লে করতে। আরহাম কি করে দেখেন। আরহাম তুমি কি করো, আলীকে স্নো দিচ্ছ? এরকম ঠান্ডার মধ্যে কিন্তু বাচ্চারা দেখেন অনেক এনজয় করতেছে। তানিশা এখানে বসে গেছে। It's okay, help Apu. She's making snowman. Let's sit on it. আর এখানে হ্যাঁ সবাই এখানে। আরহাম তুমি কি করো? আল্লাহ,
এই যাও আলি, তুমি পাপাকে হেল্প করো যাও। I help you? Yeah, পাপাকে হেল্প। I'll show you. ও পাপা গাড়ি ক্লিন করে দাও, যাও। ওইটা ব্ল্যাক কারটা ক্লিন করে দাও, লেটস গো। আলহামদুলিল্লাহ, এটা নাও, লুক। এটা নাও, এখানে একটা দিচ্ছি তোমাকে, লুক। আরহাম তুমি চলে আসো বাবা, ঠান্ডা লাগতেছে, লেটস গো হোম। No. নো? Oh, no. ওকে, তোমাকে মাস্ক দিয়ে আসো, মাস্ক দিতে আসো। Let me relax. ওকে, দাঁড়া। Come home first, let me put the mask on. Oh, you come. আচ্ছা বাসায় ঢুকলে Get us a toy. নো নো। Mommy, get us a camera and some a little thing for the eye. আরহামের কি অবস্থা দেখেন, ও মাই গুডনেস, পুরা স্নোর মধ্যে শুয়ে গেছে। আরহাম তোমার ঠান্ডা লাগবে তো বাবা? আল্লাহ, কি অবস্থা হয়েছে দেখেন আরহাম। আরহাম দেখো তোমার কি এত ঠান্ডা, তো বাচ্চাগুলো বাইরের থেকে বাসা ঢোকার নাম নিচ্ছে না। এই যে দেখেন সামনে প্লে করে এখন পিছনে চলে আসছে ব্যাকইয়ার্ডে প্লে করার জন্য। তানি একটু পরে মা চলে আসি, ওকে ঠান্ডা লাগবে। Let's go home, let's go home. আরহাম বাবা, let's go home. তানি না বাবা চলে আসো এখন, No. No. চলে আসো। No, I want to play more snow. এত ঠান্ডা তবু তোমরা বাইরে? No. অনেক কোল তো বাবা, অনেক ঠান্ডা। Hey, look, another bucket full of snow. What? There's a bucket full of snow. But there's dirt on there. It's all snow and ice. Well, you're not gonna hit me in the face. Mama, think. What? আরহামের কি অবস্থা, কি করে দেখেন স্নোর মধ্যে সাঁতার কাটতেছে। আরহাম ইজ সুইমিং। My Max! I'll give you this one. Ooh, wow. Hey! মাস্ক খুলে গেছে, মাস্ক পরতে হবে, মাস্ক পরাই দিতে হবে।